নাগি বার্ড স্যাংচুয়ারিতে এসেছি। এটা মেনলি বিহারের আন্ডারেই পড়ছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলেই বোঝা যায় যে এত টেরাইনটা আলাদা, যে সম্পূর্ণ অন্য একটা স্টেট, সেটা দেখলেই বোঝা যায়। খুব সুন্দর জায়গাটা। এটা একটা বার্ড স্যাংচুয়ারি, আর চারিধারে এরকম ছোট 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 টিলা, পথটাও এরকম উঁচু নিচু উঁচু নিচু। মেনলি এখানে মাইগ্রেটরি বার্ডস আসে। যত ঠান্ডা থাকে তত বার্ডসদের দেখতে পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু শীত চলে যাওয়ার সময়, তাই এখন সংখ্যায় কম। আর দূরে দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়, আমরা ওই দিকেই যাচ্ছি। এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। পথে প্রচুর বক দেখেছি। এখানে আরেকটা পাখির নাম দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বার হেডেড গুজ। bold and black and white head and neck pattern unlike any other goose, সম্পূর্ণ অন্য ধরনের অন্যান্য গুজদের থেকে, যেটাকে আরও বলা হয়। এবং তারা মেনলি পেল গ্রে কালারের হয়, with broad black trailing edge to wings, breeds around lakes and marshes on highland plateaus. আস্তে আস্তে যাচ্ছি, জায়গাটা খুব সুন্দর। এই যে নাগি ড্যামটা, এই যে সামনে যে জলাশয়টা, এটাই হচ্ছে নাগি ড্যাম।